আজকে আমরা সেন্টেন্স কানেক্টর হিসেবে টু অলসো অ্যাজ ওয়েল এর ব্যবহার সম্পর্কে জানব। টু অলসো অ্যাজ ওয়েল এর অর্থ হচ্ছে আরও, অর্থাৎ কোনো একটি ঘটনা ঘটার পরে আরও কোনো কিছু ঘটতে পারে বা অধিক কোনো ঘটনা বা বস্তুকে উল্লেখ করার পর এই কানেক্টরগুলো ব্যবহার হয়ে থাকে। তবে অলসোকে সেন্টেন্সের শুরুতে, মাঝে, এমনকি শেষেও ব্যবহার করা যায়। যেমন হি নিডস এ পেন, হি অলসো নিডস এ বুক, অর্থাৎ তার একটি কলম দরকার এবং তার একটি বইও দরকার, অর্থাৎ আরও একটি বই দরকার। আবার করিম ইজ এ গুড স্টুডেন্ট, রহিম ইজ অলসো এ গুড স্টুডেন্ট। করিম একজন ভালো ছাত্র, রহিমও একজন ভালো ছাত্র। এরকম একটি ঘটনা ঘটার পরে আরো কিছু ঘটতে পারে বা আরো কিছু উল্লেখ করব আমরা তখন আমরা টু অলসো বা অ্যাজ ওয়েল এই কানেক্টরটি ব্যবহার করতে পারি।